গাইস ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ কপিলমুনি আশ্রম পেছনে, আর আমরা প্রায় এসে পৌঁছলাম আমরা এখানে। হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল, ওয়েলকাম টু আওয়ার নিউ ব্লগ। তো আপাতত এখন আমরা আছি শিয়ালদা স্টেশনে। অলরেডি তোমার টাইটেল আর থাম্বনেল দেখে জানতেই পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি গঙ্গাসাগর, যেখানে কথাতেই আছে যে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আর আমরা ভোরে প্রায় 5টা নাগাদ বেরিয়েছি, ভোর 5টা। তো এখন 5টারও আগে বেরিয়েছি আমি। আর অলরেডি এখন আমরা শিয়ালদা সাউথ সেকশনের ট্রেনে উঠছি, মানে নামখানা লোকালে। এই ট্রেনটা দেখতে পাচ্ছ, এই ট্রেনটাতেই আমরা যাব। এর আগে একটা ইন্ট্রো নিয়েছি, ছোট একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি, মানে কত ডিগ্রি টেম্পারেচার ছিল শুধুমাত্র সেটা দেখানোর জন্য। মোটামুটি রয়েছি নৈহাটি, আর এখন অ্যাকচুয়ালি বাজে হচ্ছে 5টা 41। তো 5টা 41 এখন তোমরা মোটামুটি এটা দেখে নাও, টেম্পারেচার 12 ডিগ্রি রয়েছে। তো আর একটা এক্সাইটমেন্ট তো থাকে কোথাও যাওয়ার গেলে, মানে কোথাও একটা মানে যদি ভোরবেলা কোথাও বেরোনোর হয় না, মানে ন্যাচারালি আমার যেটা হয়, আশা করি তোমাদের সবারই হয় সেটা, যে আর অ্যাকচুয়ালি মানে ট্রেন যখন ঢুকছে তো তখন এত লোক, তো সকাল সবে 7টা 14 ট্রেন, তো এই ঠান্ডার মধ্যে এত লোক দেখে আমরা অবাক হয়ে গেছি। তড়িঘড়ি করে আগে ট্রেনে উঠেছি, প্রচণ্ড বেশি ভিড় ছিল, সেই ভিড়টা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। আসলে ট্রেনটা ঢুকে গেলে, জায়গা না নিলে 3 ঘন্টার রাস্তা তোমরা জানো যে শিয়ালদা থেকে। আর হ্যাঁ, তোমাদের ছোটো করে বলে দাও একটু যে আমরা কীভাবে যাচ্ছি সেটা। আমরা অ্যাকচুয়ালি ট্রেনে যাচ্ছি, কারণ ক্রুজে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু অতটা বাজেট এখন নেই। তো ট্রেনে শিয়ালদা থেকে নামখানা লোকালে উঠবো। তো 7টা 14 ট্রেন, সেখানে মানে নামখানা লোকালের আগেই, মানে নামখানার আগেই আমরা কাকদ্বীপে নেমে যাব। তো কাকদ্বীপ থেকে আমরা কিভাবে যাই সেটা ভিডিওতে তোমরা দেখতে। হ্যাঁ, আমরা পেছনে যে ট্রেনটা দেখতে পাচ্ছি এটা নামখানা লোকাল। আমরা কাকদ্বীপ নামবো। তো চলো আগে এবার ট্রেনে গিয়ে উঠি, নইলে যে জায়গাটা বুক করে এসেছি হয়তো সেটাও নিয়ে নেবে লোকজন আর কি, এত বেশি ভিড় আর কি। তো অলরেডি প্রায় টাইম হয়েই গেছে, এখন ঘড়িতে বাজছে অ্যাপ্রক্স 7টা 11-12 এরকম। তো চলো এবার ট্রেনে গিয়ে উঠে কাকদ্বীপ নেমে বাকি কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমরা জাস্ট কাকদ্বীপ স্টেশন নামলাম, ওই লেখাটা দেখতেই পাচ্ছ হচ্ছে কাকদ্বীপ স্টেশন। আজকে আমাদের সঙ্গে এসছে শুভজিৎ, চলে আয় ভাই। দেখতেই পাচ্ছ শুভজিৎ আছে। আর প্রচুর ভিড়, মানে ট্রেনে যে কোনো রকম কোনো ফুটেজ নেব, এত পরিমাণে ভিড় হয়। তোমরা দেখতেই পাচ্ছ কাকদ্বীপ স্টেশনে, ব্যাগ দিয়ে দাঁড় করিয়ে কাকদ্বীপ স্টেশনেও এখানে অস্থায়ী মানে ক্যাম্প করা হয়েছে, যেখানে আর কি ফাঁকা জায়গা। হ্যাঁ অবশ্যই অস্থায়ী ক্যাম্প করা হয়েছে, এখানে সবাই থাকতে পারবে আর কি, মানে যারা পুণ্যার্থীরা আসবে। আর এই হচ্ছে মানে লাইনের ভিড় দেখো। আর এখান থেকে টোটো করে যাব আমরা। তো টোটো তো কত ভাড়া নিচ্ছে, কি না নিচ্ছে, কত টাইম লাগছে, টোটালি তোমাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকো আর দেখতে থাকো। এই হচ্ছে আমাদের টোটো, এই পাশে আমরা আছি 3 জন, আর এই পাশেও 3 জন আছি, আর সামনেও 1 জন। মানে এই কদিনই হচ্ছে ওনাদের কামিয়ে নেওয়ার সময়। তো টোটালি যতজনা পেরেছে ওনারা তোলার চেষ্টা করেছেন। 20 টাকা করে পার হেড ভাড়া। তো রাস্তার জ্যামটা জাস্ট একবার দেখো, ওই হচ্ছে রাস্তার কন্ডিশন। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা জাস্ট এখন ফেরিঘাটের দিকে এসেছি। এখানেই আছে হচ্ছে তোমার লঞ্চ ঘাটটা, আর ওর টিকিট কাটা হয়ে গেছে। কত করে নিল টিকিট? অ্যাকচুয়ালি 9 টাকা করে নিল, জানি না, এর আগে আমাদের বন্ধুরা বলছিল 20 টাকা, কেন বলেছিল জানি না, 9 টাকা করে টিকিট নিল। হ্যাঁ, 9 টাকা করে টিকিট। আর রাস্তাটা জাস্ট দেখো, আর এই সাইডের ইয়েগুলো না, সমুদ্রের ধারের যেই সিচুয়েশনগুলো থাকে, ম্যানগ্রোভ অরণ্য বলো, আর নিচ দিয়েও প্রচুর কাদা, সে যেমন জল হয় আর কি, ওইরকম সিচুয়েশন। আমার তো জায়গাটা সত্যিই খুব ভালো লাগে। শুভদীপের পায়ের অবস্থা খুব খারাপ, পায়ে চোট লেগেছে দেখো, বেচারার কন্ডিশন খুব বাজে। তো এখান থেকে আমরা লঞ্চ পেরোবো, কতক্ষণ সময় লাগবে এখনও জানি না, তবে ও যেটা বলছে আর কি 45 মিনিটস মতন সময় লাগে। সকাল 5টায় বেরিয়েছি, কিছু খাইনি, এত খিদে পাচ্ছে এখানে, এখন আমি চা কোথায় পাবো। তো চলো লঞ্চের দিকে গিয়ে এগোই, আগে লঞ্চ ঘাটটা পেরোই, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। এখন লট মানে কোচুবেরিয়াতে চলে এসেছি লট 8 থেকে। তো এরপরে আমরা বাস ধরবো, বাস বা ম্যাজিক যাই পাবো ম্যাজিকই ধরবো, কারণ বাসের সেই ভোরবেলা বেরিয়ে এসেছি তো, শুভদীপ আছে সঙ্গে, তো ওর একটু প্রবলেম হয় বাসে, ওই জন্য ভাবছি ম্যাজিকই ধরবো। শুভদীপ আসছি, চোখে নিয়ে বলছি বলে। তো
তো যাই হোক, দেখা যাক কত তাড়াতাড়ি পৌঁছাতে পারি, কারণ আমাদের ফিরতেও হবে আজকে। আমরা আজকেই ফিরে যাবো। চলো টোটাল জার্নিটা শেয়ার করব। চলে আয় ভাই, চলে আয়। আর শুভদীপ হচ্ছে সিনেমেটিক মাস্টার, মানে ওটার থেকে আমি কিছু সিনেমেটিক শর্ট ধার নিই। তো আমার না এই জায়গাটা এত বেশি ভালো লাগছে। দেখো আমরা এদিক দিয়ে বেরোচ্ছি আর এনাদের এতক্ষণ আটকে রাখা হয়েছিল, মানে আটকে বলতে মানে আমরা এদিক দিয়ে পাস হচ্ছে আর এদিক দিয়ে সবাই ফিরছে আর কি। আমরা আসছি, এনারা ফিরছেন। দেখতেই পাচ্ছ এখন আমি লঞ্চ থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি মেইনলি হচ্ছে আমরা ম্যাজিক ধরবো বলে। তো চলো এবার ম্যাজিক ধরি। ম্যাজিকে কত টাকা ভাড়া চাই, কি না চাই, কতক্ষণ টাইম লাগছে, আর এখান থেকে ডিরেক্টলি আমরা গিয়ে পৌঁছে যাবো একদম কপিলমুনির আশ্রমের ওখানে। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখতেই পাচ্ছি জাস্ট এখন আমি ম্যাজিকে বসেছি। আর চলো এখান থেকে যাই। ম্যাজিকের ন্যাচারালি ভাড়া চাইছিল 60 টাকা করে, তো বাসের ভাড়া 40 টাকা। তো বাসে যাওয়াটা একটু টাফ, ওই জন্য ম্যাজিকেই যাচ্ছি। আর এখান থেকে ম্যাজিকের ভাড়া নিচ্ছে 50 টাকা করে। তো ভাবলাম ঠিক আছে চলো 10 টাকা বেশি দিয়ে চলেই যাই। আর সামনে বসেছে শুভদীপ, এইদিকে আমরা যাই হোক 4 জনা করে বসেছি। খুব টাফ বেশি যাওয়ার, আজকে যেহেতু এত ভিড় একটু বেশি লোকজন নিয়ে যাচ্ছেন এরা। তো চলো আগে গিয়ে পৌঁছে, বাকি কথা পৌঁছানোর পরে হচ্ছে। দেখতেই পাচ্ছ এই জাস্ট আমি ম্যাজিক থেকে নামলাম, এখানেই নেমে জাস্ট রাস্তা পার হয়ে যাচ্ছি। আর এই সাইড দিয়ে এত সুন্দর, একটু পরে তোমাদের আমি সিনেমাটিক কিছু শট আমি দিয়ে দেবো। আর রাস্তাটাতে না দেখতেই পাচ্ছ কি সুন্দর আলপনা করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, মানে সবাইকে অভ্যর্থনা জানাচ্ছে যে ওয়েলকাম টু গঙ্গাসাগর। তো চলো ভোরবেলা বেরিয়ে এসছি, এত কিছু পরে এসছি, এখন তো প্রচণ্ড বেশি পরিমাণে গরম লাগছে আর রোদটাও বেরিয়েছে সেই রকম। তো চলো একদম স্পটে যাই, গিয়ে বাকি কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমরা জাস্ট এই রাস্তায় এলাম, এসে আমরা এদিকে এন্ট্রি নেব। এন্ট্রি নেওয়ার মুখেই তোমাদেরকে একটু বলে দিই, দেখো রাস্তার সাইড দিয়েই বসে আছেন যারা হিমালয় থেকে এসছেন। আর দূরে তোমরা আশা করি দেখতেই পাচ্ছ কপিলমুনির আশ্রম। তো চলো একটু কাছে যাই, কাছে গিয়ে তোমাদেরকে একটু দেখাই, তারপর তো কপিলমুনির আশ্রমের সামনে গিয়ে তোমাদেরকে আমি দেখাবোই। তো চলো এবার দেখতে থাকো। ওটা দিয়ে বাড়ি মারলে আমার টাকা নেই। তো গাইস ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ কপিলমুনি আশ্রম পেছনে, আর আমরা প্রায় এসে পৌঁছলাম আমরা এখানে। আর পেছনে আছে কপিলমুনির আশ্রম। তো ওখানে যেতে গেলে জুতো টুতো খুলে যেতে হয়, তো ভাবলাম যে চলো তোমাদের এক ঝলকটা দেখিয়ে দিই, কিছু চারিদিকটা তুমি ঘুরিয়ে দেখাও যে আজকেও ভালো ভালো ভিড় আছে। কিন্তু আজকে যেহেতু মেলাটা স্টার্ট হচ্ছে, আজ যেহেতু মেলাটা স্টার্ট হচ্ছে তো আজকে এইরকম ভিড়। কাল থেকে আশা করি এর থেকে বেশি প্রচুর ভিড় হয়ে যাবে। মেলাও বসেছে খুব সুন্দর, মানে প্রচুর বড় মেলাও বসেছে। আর মানে কি বলতো, রোদটা আমার একদম সহ্য হয় না, সে ভোরে বেরিয়েছে, প্রচুর কিছু চাপিয়ে নিয়ে এসেছি গায়ে। এখন এত বেশি গরম লাগছে, সব এক এক করে খোলার চেষ্টা করছি। মোটামুটি 5 থেকে 6 ঘন্টা হাতে নিয়ে আসতে হবে, কারণ আজকে মানে আমি কল্যাণ থেকে এসেছি আমরা।
তো কল্যাণী থেকে 4:45টায় বেরিয়ে এসেছি, আর এখন বাজে 1:30টা। মানে বুঝতেই পারছো কতটা বেশি টাইম লাগে, কিন্তু খুব একটা বেশি প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হয়নি। মানে বেশ ঠিকঠাকভাবে পৌঁছে গেছে, খুব একটা ভিড়ের আমরা পড়িনি, বেশ খুব ভালোভাবে পৌঁছে গেছে। কারণ আজকে আমাদের ফিরতে হবে, তো কোনো রকমে এখানে ঘুরে আমরা ফিরে যাব। কোনো রকমে না, আমরা তোমাদের খুব ভালো করে দেখানোর চেষ্টা করবো, যেইটুকু পারবো শেয়ার করবো, আর অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাবে। তো চলো এবার চাইটা তোমাদের ঘুরিয়ে দেখাই, তোমরাও দেখতে থাকো, সাথে থাকো আর দেখতে থাকো। পাচ্ছ ওই হচ্ছে কপিল মন্দির, তার ঠিক সামনে দাঁড়িয়ে এখানে সবাই দেখো, দেখতেই পাচ্ছ সেই মানত করার জন্য ধাগা বাঁধছে এখানে সবাই। মানে মোমবাতি ধূপকাঠি সব এখানে সুন্দরভাবে জ্বালিয়ে প্রে করছেন সবাই। আর এখানে প্রচুর সিঁদুর আছে, অনেক রকমভাবেই প্রে করছেন এখানে, দেখতেই পাচ্ছ। আজকের মতন জাস্ট এইটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। জাস্ট ওখানেই ভিডিওটা এন্ড করে দিতাম, ওখানে দেখলাম একজনা সুন্দরভাবে সেজে এসছেন, জাস্ট ওইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আর এখন আমরা অ্যাকচুয়ালি কিছু হয়তো খাবো, খেয়ে আমরা বেরিয়ে যাব। তো তোমাদের টোটাল জার্নিটা আমরা দেখালাম, আশা করছি ভালো লেগেছে। তো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে জুড়ে থেকো।
আর আরও নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলো আজকের মতন এখানেই টাটা, কারণ 3টে বাজে, কিছু খাবো, খেয়ে এখনই আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো চলো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মতন বাই।